চলো শুরু করা যাক আজকের গল্প। দ্য বার্ডস আই, পাখির চোখ। দ্য বার্ডস আই মানে পাখির চোখ। বার্ডস আই মানে কি? পাখির চোখ। মানে অবিচল একটাই লক্ষ্য থাকবে, সেই লক্ষ্য তুমি অবিচল থাকো। একটাই লক্ষ্য নিয়ে নাও, সেই লক্ষ্যে তুমি অবিচল থাকো এবং সেইভাবে তুমি পরিশ্রম করতে থাকো, তুমি নিজের লক্ষ্য ভেদ করতে পারবে। দ্য বার্ডস আই নিশ্চিতভাবে দ্য মহাভারত থেকে নেওয়া হয়েছে, ব্যাসদেবে লেখা দ্য মহাভারত থেকে নেওয়া হয়েছে। এবং দ্য বার্ডস আই এখানে আমরা মহাভারতের একটা ছোট্ট অংশ দেখতে পাবো। অসাধারণ সুন্দর গল্প এবং শুনে তোমার ভালোও লাগবে। তবে এই গল্পের সাথে সাথে আরও কিছু আমরা বিষয় জেনে নেব যেগুলো মহাভারত সংক্রান্ত। মহাভারত সংক্রান্ত আমরা সবাই জানি পাণ্ডব এবং কৌরবদের লড়াই। তো সেখানে পাণ্ডব এবং কৌরবরা যে গুরুদেবের কাছে অস্ত্র চর্চা করতেন, অস্ত্র শিক্ষা পেয়েছিলেন যে গুরুদেবের কাছে, সেই গুরুদেবের নাম ছিল দ্রোণাচার্য। কি নাম ছিল? দ্রোণাচার্য। দ্রোণাচার্য সম্বন্ধে একটা ফান ফ্যাক্ট দিয়ে রাখি তোমাদের। দ্রোণাচার্যের কোনো মা ছিল না, কিন্তু খেয়াল রাখবে দ্রোণের জন্ম কিন্তু কোনো মেয়ের দেহ থেকে হয়নি। কিন্তু দ্রোণের জন্ম হয়েছিল খোলা থেকে। খোলা যেটাতে ঘুগনি খাস না, ঠিক সেই খোলাকে দ্রোণ বলা হতো, সেই জন্য ওর নাম হয়েছে দ্রোণ। পরবর্তী সময়ে অনেক জ্ঞান ত্যান অর্জন করলেন এবং সেই জন্য আচার্য হয়েছিলেন, দ্রোণাচার্য। তো এই দ্রোণাচার্য নিয়ে গল্প রয়েছে এখানে, বুঝতে পারলে কিনা? এবং অর্জুন নিয়ে গল্প রয়েছে। পঞ্চপাণ্ডব রয়েছে। পঞ্চপাণ্ডব যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। এই 5 ভাইয়ের মধ্যে শ্রেষ্ঠ তীরন্দাজ ছিল অর্জুনা। এবং সেই অর্জুনের গল্প রয়েছে। দ্রোণাচার্যের প্রিয় ছাত্র অর্জুন ছিল। দেখো এই জায়গাটাতে একটা কথা বলতে চাইবো আমি, কিন্তু মানে অ্যাজ এ টিচার হিসাবে দ্রোণাচার্যের কাছে প্রিয় হয়ে উঠেছিল অর্জুন, কিন্তু টিচার হিসাবে কিন্তু বা শিক্ষক হিসাবে এটা কিন্তু দ্রোণাচার্যের মোটেও কিন্তু সঠিক কাজ হয়নি। তার কারণ শিক্ষকের চোখে সবাই একই হবে। শিক্ষকের চোখে যিনি টিচার হবেন তার কাছে কেউ পছন্দের বা অপছন্দের হবে না, সবাইকেই সমান গুরুত্ব দিয়ে দেখতে হবে। তো যাই হোক, ইনি একজন মহান গুরুদেব ছিলেন। তো এখানে দ্রোণাচার্য যে অর্জুনকে বেশি ভালোবাসতেন তার কারণে ছিল অবশ্য। তার কারণ অর্জুন দিন রাত এক করে দিয়েছিল, দ্রোণাচার্য যেগুলো শেখাতেন সেগুলোকে খুব ভালোভাবে শিখতেন। তা আজকে আমরা দ্য বার্ডস আই এই পড়াটাকে পড়বো। সো লেটস গেট স্টার্ট গাইজ। দেখো লাইন বাই লাইন দেখবে। ইট ওয়াজ এ ব্রাইট অ্যান্ড সানি মর্নিং। এটা ছিল একটা উজ্জ্বল সকাল। ইট ওয়াজ এ ব্রাইট অ্যান্ড সানি মর্নিং। এটা ছিল একটা উজ্জ্বল সকাল, বুঝতে পারলে? এটা ছিল একটা উজ্জ্বল সকাল। এভরিবডি গেটস ইট ক্লিয়ার? হ্যাঁ বল। উজ্জ্বলতম হতে পারে, এবার বাংলাতে যে যেমনভাবে বলবেন। ইট ওয়াজ এ ব্রাইট অ্যান্ড সানি মর্নিং। এটা ছিল একটা উজ্জ্বল এবং সূর্য ঝলমল করছে এইরকম একটা সকাল ছিল। লার্জ গ্রুপ অফ ইয়ং বয়েজ গ্যাদার্ড ইন দ্য উডল্যান্ড। ওখানে একটা জায়গা ছিল, উডল্যান্ড ছিল, ঠিক আছে? বন। উডল্যান্ড মানে জঙ্গল, বন। সেই বনে অনেকগুলো ছেলে মেয়ে, রাজপুত্র, এরা সবাই সম্মিলিত হয়েছিল, বুঝতে পারলে? আস্তে গাইজ, এ লার্জ গ্রুপ অফ ইয়ং বয়েজ গ্যাদার্ড ইন দ্য উডল্যান্ড। ওখানে একটা বন ছিল, সেই বনে সমস্ত ছেলেমেয়েরা জমায়েত হয়েছিল। উইথ দেয়ার বোজ, ছেলে মেয়ে বলে ফেললাম নাকি? ছেলেরা, হ্যাঁ এখনকার দিনে তো আবার ছেলে মেয়ে বলি, তো সেই জন্য বলা হয়ে যাচ্ছে ছেলে মেয়ে, কিন্তু শুধু ছেলেরাই, রাজপুত্ররা ছিল, কৌরবরা এবং পাণ্ডবরা। ওকে, তাহলে ইট ওয়াজ এ ব্রাইট অ্যান্ড সানি মর্নিং। এটা ছিল একটা সূর্য ঝলমলে একটা উজ্জ্বল সকাল। এ লার্জ গ্রুপ অফ বয়েজ গ্যাদার্ড ইন দ্য উডল্যান্ড। ওখানে এক দল ছেলে মেয়ে, আবার ছেলে মেয়ে বলে ফেলছি, এক দল ছেলে, এরা সবাই রাজপুত্র ছিল, জমায়েত হয়েছিল জঙ্গলে বা বনে। উইথ দ্য বোজ অ্যান্ড অ্যারোজ, এদের সবার কাছে তীর ধনুক ছিল। বাট দে ওয়্যার নট জাস্ট অর্ডিনারি বয়েজ, কিন্তু এরা সাধারণ ছেলে কেউই ছিল না। দে ওয়্যার দ্য 5 পাণ্ডবস অ্যান্ড 100 কৌরবস। এরা 5 জন পাণ্ডব ছিল, পঞ্চপাণ্ডব যাদের বলা হয়, এবং কৌরব 100 জন, 100 কৌরব, 100 জন কৌরব ছিল। পাণ্ডবদের যে হেড ছিল তার নাম হলো যুধিষ্ঠির। 101 ইয়েকে ধরা যাবে না, ওই মেয়েটাকে তো ধরা যাবে না, কারণ এখানে তো সে মেয়ের কথা নেই, শুধুমাত্র ছেলেদের কথা রয়েছে, তাই না? তাহলে দে ওয়্যার 5 পাণ্ডবস, এখানে পঞ্চপাণ্ডব 5টা পাণ্ডব রয়েছে এবং 100 জন কৌরব ভাই রয়েছে। হ্যাঁ, পাণ্ডবদের মধ্যে যে জ্যেষ্ঠ ছিল সে ছিল যুধিষ্ঠির। আর
কৌরবদের মধ্যে যে জ্যেষ্ঠ ছিল, মানে শ্রেষ্ঠ ছিল বলতে পারি, সে হচ্ছে কি নাম? দুর্যোধন। বুঝতে পারলি? এবারে দুর্যোধন এবং যুধিষ্ঠিরের মধ্যে কে বেশি দক্ষ রাজা ছিল সেটা তো পরের প্রশ্ন চলে আসবে, বা কে বেশি ভালো ছিল সেগুলো পরের প্রশ্ন চলে আসবে, সেগুলো হ্যাঁ ওইগুলো পরে আলোচনা করবো, আগে পড়াটা পড়ে। দ্য 5 Pandavas ব্রাদার অ্যান্ড 100 কৌরব ব্রাদার্স ওয়ার কাজেন। এরা কাজেন ব্রাদার্স ছিল। কাজেন ব্রাদার জানি আমরা, সেই কাকাতো মামাতো এইগুলোকে ভাই যারা থাকে তাদের কাজেন বলা হয়, এরা কাজেন ব্রাদার্স ছিল। বাট এ ফিয়ার্স রাইভেলরি, কিন্তু এদের মধ্যে একটা ভয়ঙ্কর রাইভেলরি মানে প্রতিদ্বন্দ্বিতা লেগে থাকতো, যে কারা বেশি জয়লাভ করবে, কারা বেশি ভালো, কারা বেশি উন্নত, এইরকম। বিটুইন দেম বিগেন টু গ্রো ইভেন দে ওয়ার অনলি চিলড্রেন। যখন তারা ছোটও ছিল, শিশুও ছিল, তখন তাদের মধ্যে এই পাণ্ডব এবং কৌরবদের মধ্যে সবসময় একটা প্রতিদ্বন্দ্বিতা চলতো, একটা জ্যালেসি চলতো, একটা লড়াই চলতো, কম্পিটিশন চলতো, এবং একটা ফায়ার্স রাইভেলরি চলতো পাণ্ডব এবং কৌরবদের মধ্যে। বুঝতে পারলি কিনা? দ্য রয়্যাল চিলড্রেন লার্ন দ্য স্কিল অফ ইউজিং উইপেন্স ফ্রম দ্রোণাচার্য। এরা সবাই রাজপুত্র ছিল। এই রাজপুত্ররা সবাই অস্ত্র শস্ত্রের শিক্ষা নিচ্ছিল দ্রোণাচার্যের কাছ থেকে। কার কাছ থেকে? দ্রোণাচার্য। উনি একজন অসম্ভব সুন্দর যোদ্ধা ছিলেন দ্রোণাচার্য। দ্রোণাচার্যকে কেউ হারাতে পারতো না, এত বেশি শক্তিশালী ছিলেন। ইভেন অর্জুনও, মানে যখন লড়াই করতে গেছিল দ্রোণাচার্যের সাথে, তো অর্জুনও কিন্তু হেরেই যাচ্ছিল, দ্রোণাচার্য কেউই হারাতে পারতো না। ছল করে দ্রোণাচার্যকে মারা হয়েছিল। দ্রোণাচার্যের মানে পরবর্তী সময় এই ঘটনা ঘটে যাওয়ার অনেক পরে যুদ্ধ হবে, তখন দ্রোণাচার্য কৌরবদের পক্ষ নেবে, আর পাণ্ডবদের পক্ষে আমাদের লর্ড শ্রীকৃষ্ণ থাকবেন। ঠিক আছে? লর্ড শ্রীকৃষ্ণ যেদিকে থাকবে সেইটাই জিতবে। ঠিক আছে? ওকে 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 ছেড়ে দে। মহাভারতের আসল নাম খেয়াল রাখবি, প্রসঙ্গতই বলে রাখি, এই যে আমরা মহাভারত পড়ছি, মহাভারতের গল্প, মহাভারতের আসল নাম কি? জয় সংহিতা। কি নাম? জয় সংহিতা। এটা হলো মহাভারতের আসল নামটা। আসল নাম মহাভারত নয়, আসল নাম জয় সংহিতা। মানে কি করে জয়লাভ করব তার সিস্টেমগুলো বলা আছে, ছল বল কৌশল যেমন করো, মোট কথা জিতো, লর্ড শ্রীকৃষ্ণের থিওরি। বুঝতে পারলে? তাই না? ওকে ভাই, আমরা আসছে যখন লড়াই হচ্ছে, শুনে না গাইজ, এই গল্প থেকে একটু ডাইভার্সন আনছি, একটু সাইডে যাচ্ছে 1 মিনিটের জন্য। যখন লড়াই হচ্ছে পাণ্ডব এবং কৌরবের মধ্যে, এখন পাণ্ডবদের যে ছিল অর্জুন একমাত্র শ্রেষ্ঠ বীর, পাণ্ডবদের হচ্ছে অর্জুন ব্যাস, আর লর্ড শ্রীকৃষ্ণ। বাকি ভীম আছে, ছোটা ভীম নাকি, সে লাড্ডু খায়, ও বড় হয়ে যাবে পরে। ঠিক আছে? ওকে, তো ভীমও ভালো লড়াই করে, বাট এগেন অর্জুন ইজ অর্জুনা। তো অর্জুন দারুণ লড়াই করে, এবং অর্জুনের সাথে সর্বোপরি আছে আবার লর্ড শ্রীকৃষ্ণ। কে আছে? লর্ড শ্রীকৃষ্ণ। অন্যদিকে যদি দেখি, সব মহান মহান যোদ্ধাগুলো আছে। যদি কৌরবের দিকে দেখি, মানে যদি সরাসরি লড়াই হয়, ছল না করে, বেইমানি না করে যদি লড়াই হয়, তাহলে তো কৌরবরা জিতছে। কেন? তার কারণ কৌরবদের সংখ্যা বেশি, বীর যোদ্ধাদের সংখ্যা বেশি। কৌরবদের তরফে অনেকজন মহান যোদ্ধা রয়েছে। কে কে রয়েছে? তুই যদি দেখতে যাস, ভীষ্মকে পাবি, দ্রোণাচার্যকে পাবি, কর্ণকে পাবি, দুর্যোধনকে পাবি, এরকম করে 100 জন ভাই আছে। তো এরকম করে অনেক যোদ্ধা রয়েছে। এখন ঘটনা হচ্ছে, এই দ্রোণাচার্য পাণ্ডবদেরও শিখিয়েছিলেন, কৌরবদেরও শিখিয়েছিলেন, এবং এক অসাধারণ যোদ্ধা ছিলেন দ্রোণাচার্য। এখন দ্রোণাচার্যকে কেউই হারাতে পারতো না। দ্রোণাচার্যের কিন্তু একটা দুর্বলতা ছিল, একটা উইকনেস ছিল। তুই অর্ণবকে কোনোদিন হারাতে পারবি না, অর্ণবকে তুই কোনোদিন হারাতে পারবি না যখন কন্টেস্টে, কিন্তু ওর একটা উইকনেস আছে, সেটা হচ্ছে ভেজাল ভাব। সাপোজ, রাইট? ওকে ফাইন। এখন তুই যদি সেই উইকনেসটা ধরে নিস, ও কুপকার, বুঝতে, চিটপটাং হয়ে দেবে। নাও দ্য পয়েন্ট ইজ দ্যাট দ্রোণাচার্যের, আস্তে গাইজ প্লিজ, দ্রোণাচার্যের ওইরকম একটা দুর্বলতা ছিল। সে যে তার ছেলে অশ্বত্থামা, কি নাম? অশ্বত্থামা তার খুব প্রিয় ছেলে, যে মরবে না কোনোদিন, অমর, যার এখানে একটা মণি থাকে, এবং সে কোনোদিন মরবে না, অশ্বত্থামা। কিন্তু দ্রোণাচার্য নিজের ছেলেকে বিশাল ভালোবাসে, নাম হচ্ছে অশ্বত্থামা। ঠিক আছে? অশ্বত্থামা এখনো বেঁচে আছে বলা হয় নাকি প্রসঙ্গত। এখন ঘটনা হলো, যখন লড়াই হচ্ছে, সবাই বুঝতে পারছে, প্লিজ গল্পটা শুনে নাও, তোমাদেরই কাজে লাগবে। যখন লড়াই হচ্ছে, আস্তে আস্তে যখন লড়াই হচ্ছে, তখন পাণ্ডবরা একটা পরিকল্পনা করলো। কি পরিকল্পনা করলো? যে দ্রোণাচার্যকে তো সরাসরি হারানো যাবে না, তাহলে বেমানি করে হারাতে হবে। হ্যাঁ, এবার ঢাক ঢোল পিটিয়ে
ওই যুদ্ধক্ষেত্রে একটা গুজব জড়িয়ে দেওয়া হলো যে অশ্বত্থামা নাকি মরে গেছে, দ্রোণাচার্যের ছেলে। তো দ্রোণাচার্য তো বিশ্বাস করতে চায় না যে অশ্বত্থামা মরে গেল, আমার ছেলে কোনোদিন মরবেই না, অমর। কিন্তু সবাই বলতে শুরু করেছে হ্যাঁ অশ্বত্থামা মরে গেছে, অশ্বত্থামা মরে গেছে, ঠিক আছে। এবং এবং শোন না, ব্যাপারটা হচ্ছে সেই দিন তখন একটু কনফিউজ হয়ে গেল। কে কনফিউজ হয়ে গেল? দ্রোণাচার্য। সবাই বলছে, তখন বললো আমি গিয়ে পর আমি যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করে আসি, কারণ যুধিষ্ঠির কোনোদিন মিথ্যা কথা বলবে না। যুধিষ্ঠিরকে লর্ড কৃষ্ণ সেদিন ভালো করে বুঝিয়ে দিয়েছিল যে তোমাকে আজকে একটা মিথ্যা কথা বলতে হবে। কিরকম মিথ্যা কথা? তবে সেটা পুরোপুরিও মিথ্যা হবে না। এই ভীম একটা হাতিকে মেরে দেয়, হাতিটার নাম হচ্ছে অশ্বত্থামা, হাতিটার আগে নাম দিল অশ্বত্থামা, একটা হাতি ছিল, হাতিটার নাম দিল অশ্বত্থামা। ভীম ওই হাতিটাকে মারলো, তাহলে ভীম একটা হাতিকে মেরেছে, হাতিটার নাম ছিল অশ্বত্থামা, তাহলে ভীম তো অশ্বত্থামাকে মারলো, ঠিক আছে। এইবারে এই ব্যাপারটা জিজ্ঞেস করতে এসছে যুদ্ধক্ষেত্রে যে ভীম, এবার এই ঘটনাটাকে সবাই ছড়িয়ে দিল যে ভীম নাকি অশ্বত্থামাকে মেরে দিয়েছে, ভীম নাকি অশ্বত্থামাকে মেরে দিয়েছে। তো অশ্বত্থামা যে হাতি এইটা কেউ বলছে না, ঠিক আছে। এই কথা শুনে দ্রোণাচার্য পুরো হতভম্ব হয়ে গেছে, কনফিউজড হয়ে গেছে। ও ছুটে চলে এসছে যুধিষ্ঠিরের কাছে। যুধিষ্ঠিরের প্লাস পয়েন্ট যে কোনোদিন মিথ্যা বলে না, তবে একটা দুবার সময় জিতবার জন্য মিথ্যা বলেও দেয়, ঠিক আছে। শোন না, হ্যাঁ কৃষ্ণের লর্ড কৃষ্ণের কাছে বুদ্ধিটা পেয়েছে। এবারে যখন জিজ্ঞেস করছে যুধিষ্ঠিরকে যে আজকে কি অশ্বত্থামা মারা গেছে, তখন যুধিষ্ঠির বলছে হ্যাঁ অশ্বত্থামা হত গজ। হ্যাঁ মানে এইরকম বলছে, অশ্বত্থামা হত গজ। গজ মানে হাতি, অশ্বত্থামা মারা গেছে, গজ মানে হাতি, যে হাতি। এটা আস্তে করে বলেছে আর ঢাক ঢোল পিটাতে শুরু করেছে লোকজন যাতে শুনতে না পায়। মানে তুই যদি এমনি বলিস, ঠিক আছে। শিবম আমাকে বললো স্যার বাথরুম যাবো, আমি বললাম বাথরুম যা না, ঠিক আছে। ও বেচারা এবার চলে যাবে, ঠিক আছে, বেমানিই তো হচ্ছে নেবে, তো পুরো বেমানি। তো তারপরে ওর মন ভেঙে গেল, আর সেই সুযোগে ধৃষ্টদ্যুম্ন তখন এই যে দ্রোণাচার্য ছিল ওর গলাটা কেটে দিয়েছে, বুঝতে পারলি, প্রতিশোধ পূরণ হয়েছে। তো মানে হ্যাঁ, তো নাও দ্য পয়েন্ট ইজ দ্যাট, প্রবলেম ইজ দ্যাট অনেক ছল চতুরিত হয়েছে মহাভারতের যুদ্ধে। তা আজকে যাই হোক সেই দ্রোণাচার্যের কথা পড়ছি আমরা। কার কথা পড়ছি? দ্রোণাচার্য। লেটস গেট স্টার্ট গাইস। আচ্ছা গাইস দেখ, ইট ওয়াজ, আস্তে প্লিজ আমাকে গাইস সময় দাও 5 মিনিট, নো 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 5 মিনিট সময় দাও আমাকে। ইট ওয়াজ এ ব্রাইট অ্যান্ড সানি মর্নিং। এটা ছিল একটা উজ্জ্বল এবং সূর্য আলোকিত ঝলমলে সকাল। এ লার্জ গ্রুপ অফ বয়েজ গ্যাদার্ড ইন দ্য উডল্যান্ড। এক দল ছেলে মেয়ে জড়ো হয়েছিল বনে, উইথ দ্যার বোজ অ্যান্ড অ্যারোজ, তাদের সবাই তীর ধনুক নিয়ে। বাট দে ওয়ার নট জাস্ট অর্ডিনারি বয়েজ, তারা কিন্তু সাধারণ ছেলে ছিল না, তারা রাজপুত্র ছিল। দে ওয়ার 5 পাণ্ডবস অ্যান্ড 100 কৌরব, তারা পঞ্চপাণ্ডব ছিল এবং 100 জন কৌরব ছিল। দ্য 5 পাণ্ডব ব্রাদার্স অ্যান্ড 100 কৌরবস ব্রাদার্স ওয়ার কাজিন, এরা সবাই কাজিন ব্রাদার্স ছিল। বাট দ্য ফিয়ার্স rivalry between them began to grow. Please listen. কিন্তু তাদের মধ্যে প্রচুর প্রতিদ্বন্দ্বিতা হতো। They were only children, যখন তারা ছোটও ছিল তাদের মধ্যে কিন্তু এই প্রতিদ্বন্দ্বিতা লেগেই থাকতো। The royal children, রয়্যাল মানে রাজকীয়, এই রাজকীয় শিশু যারা ছিল, learn the skill of using weapons, এরা অস্ত্রশস্ত্র চালনা শিখেছিল from Dronacharya। কার কাছ থেকে শিখেছিল? দ্রোণাচার্যের কাছ থেকে। He was one of the greatest warriors of his time। এই দ্রোণাচার্য সেই যুগের একজন মহান যোদ্ধা ছিলেন। দ্রোণাচার্য কার কাছ থেকে শিখেছিলেন যুদ্ধ শিক্ষা? পরশুরামের কাছে। লর্ড পরশুরাম 3 জনকে শিখিয়েছিল, ভীষ্ম, দ্রোণাচার্য এবং কর্ণ। এবং পরশুরামের প্রিয় শিষ্য ছিল কর্ণ, বুঝতে পারলেন? সেটা পরে আসবো। হ্যাঁ, হি হ্যাড লার্নড দ্য সিক্রেট অফ পাওয়ারফুল উইপেন্স ফ্রম পরশুরাম। পরশুরামের কাছ থেকে ব্রহ্মাস্ত্র থেকে শুরু করে সমস্ত প্রয়োজনীয় জিনিস সব শিখে নিয়েছিল। হি হ্যাড লার্ন দ্য সিক্রেট অফ পাওয়ারফুল উইপেন ফ্রম পরশুরাম। পরশুরাম যিনি বিষ্ণুর অবতার ছিলেন, সেই পরশুরামের কাছ থেকে। আচ্ছা, পরশুরাম কার কাছ থেকে শিখেছিল সব কিছু? শিবের কাছ থেকে, জেনে রাখবি, ঠিক আছে? তো পরশুরাম সম্বন্ধে এক দু কথা বলবো গাইস, পরশুরাম সম্বন্ধে এক কথা বলবো। পরশুরাম কে ছিল জেনে রাখ। হ্যাঁ শোন না, বলছি, শিব আসবে। পরশুরাম একটা ব্রাহ্মণ ছিল। এই গাইস গল্প শুনবি কি?
2 মিনিটের। তাহলে আমাকে কমপ্লিট করতে দে, গল্পটা তোদের জানা হবে, কারণ এগুলো মিথোলজি, এগুলো হচ্ছে পুরাণের গল্প। পরশুরাম মনে করা হয় বিষ্ণুর অবতার মনে করা হয়। তো যাই হোক, পরশুরাম একজন সাধু ছিল। আগে কে ছিল? সাধু ছিল। তো এই সাধুটা যিনি ছিলেন পরশুরাম, তিনি শিবের কাছে গেছিলেন শিক্ষা দীক্ষা অর্জন করতে, এবং বলা হয় নাকি শিবের কাছ থেকে তিনি প্রচুর জ্ঞান অর্জন করেছিলেন। শিব খুশি হয়েছিল, পরশুরামকে নিজের পরশুটা দিয়েছিল। আগে ওনার নাম ছিল রাম, তখন তিনি কুঠারটা পেলেন একটা, সেটাকে বলা হয় পরশু। যেদিন থেকে কুঠার পেলেন সেদিন থেকে নাম হয়ে গেল পরশুরাম। তাহলে একটা ব্রাহ্মণ ছিল, নাম ছিল রাম, শিবের কাছে গেলেন শিক্ষা অর্জন করতে, তরোয়াল শিখতে, ইত্যাদিতে সমস্ত কিছু শিখতে, এবং খড়গ এই কুঠার চালনাতে তিনি দক্ষ হয়ে উঠলেন। যখন কুঠার চালনাতে দক্ষ হয়ে উঠলেন, কুঠারকে বলা হয় পরশু, এবং পরশুটা শিব ওকে দিয়েছিল, সেই নাম হলো পরশুরাম। কি নাম হয়ে গেল? পরশুরাম। এবার পরশুরাম যখন এলেন ঘরে, তখন একটা অত্যাচার হয়ে গেছিল তার ঘরের উপর। কিরকম শোন, সেই যুগে একটা রাজা ছিল, একটা রাজা ছিল। সে রাজাটার 1000টা হাত ছিল, 1000টা হাত ছিল। না, বলতে দে, এগুলোর অন্তর্নিহিত অর্থ থাকে। আসলে একটা রাজা ছিল, সেই রাজাটার একটা হাত ছিল, একটা নয় 1000টা। সেই রাজাটার নাম ছিল কার্তিবীয় অর্জুন। কি নাম ছিল রাজাটার? কি নাম ছিল? কার্তিবীয় অর্জুন। এ রাবণকে পুরো জলে ডুবিয়ে দিয়েছিল 4-5 বার, এত বড় শক্তিশালী ছিল। একবার কার্তিবীয় অর্জুন, শোন না কি করেছিল। কার্তিবীয় অর্জুন একদিন তার রানীদের, অনেকগুলো রানী ছিল কার্তিবীয় অর্জুনের, তো রানীদের নিয়ে ওই সমুদ্র নদী যাচ্ছিল, নদীতে স্নান টান করছিল, মজা করছিল। রাবণ ওই পারে, নদীর ওই পারে শিব পূজা করছে, আর কার্তিবীয় অর্জুন নিজের রানীদিকে ইমপ্রেস করার জন্য পুরো সমুদ্রের ওই যে জলের স্রোতটাকে আটকে দিয়েছে 1000টা হাত দিয়ে। এবার জল তো আটকাবে না, জল অন্যদিকে চলে গেছে, আর রাবণের সেই শিব মূর্তি ভাসিয়ে দিয়েছে পূজা টুজা। রাবণ রেগে গেছে, রাবণ এসে বলছে কে আমার পূজা নষ্ট করলো। তখন দেখছে যে কার্তিবীয় অর্জুন এদিকে পুরো মজা করছে রানীদের সাথে। তখন রাবণ চলে এলো ওর সাথে মারপিট করার জন্য। তখন রাবণ এবং কার্তিবীয় অর্জুনের লড়াই হয়েছিল। নিয়ে শেষে কার্তিবীয় অর্জুন রাবণকে পুরো জলে চুবিয়ে বেঁধে নিয়ে ঘর চলে এসেছিল। তো এইরকম শক্তিশালী ছিল কার্তিবীয় অর্জুন। বল, বুঝতে পারলি কিনা? তো কার্তিবীয় অর্জুন, শুনে না কি হয়েছে। কার্তিবীয় অর্জুন একদিন শিকার করতে গেছে, শিকার করে যখন ক্লান্ত হয়ে ফিরছে, তখন দেখছে একটা জঙ্গলে একটা মুনি বসে আছে, ঘর তোর আছে। এবার কার্তিবীয় অর্জুন মুনির কাছে গেল এবং মুনিকে বলছে, মুনিবর আমাকে একটু জল খাবার দেবেন? আমার চাইতেও লজ্জা লাগছে, কারণ আপনারা তো ধার্মিক মানুষ, আপনারা এইগুলোতে মানে অন্যের মানে সাংসারিক কাজকর্মে আপনারা থাকেন না, আপনারা শুধু ঈশ্বর ধারণায় থাকেন, কিন্তু এতই আমার তৃষ্ণা পেয়েছে, একটু জল চাই, জল দেবেন? তখন সেই মুনিটা বলল, আপনি কি একা আছেন? বললে, না আমি একা নেই, আমার অনেক সৈনিক আছে। বলছে, সবাইকে আপনি বসিয়ে দিন, সবার জন্য খাবার দাবারের ব্যবস্থা করছি আমি, জল খাবার দাবারের ব্যবস্থা করছি। কার্তিবীয় অর্জুন তো অবাক হয়ে গেল, এটা কি করে সম্ভব? একটা মুনি যে শুধু ঈশ্বর চর্চা নিয়ে থাকে এবং একটা গভীর জঙ্গলের মধ্যে আছে, সে সবাইকে কি করে খাবার দাবার দেবে? কিন্তু বললো, আপনি বসুন না। সেই মুনিটা সবাইকে বসালো এবং সবাইকে পেট ভরে খাইয়ে দিল, এবং সব সুস্বাদু খাবার। এবং রাজাটার নাম ছিল কার্তিবীয় অর্জুন। তখন সে অবাক হয়ে গেল, এটা হলো কি করে? সে মুনিটাকে জিজ্ঞেস করলো যে, এটা তুমি মানে করলে কি, হে মুনিবর আপনি এটা করলেন কি করে? তখন মুনিটা বলছে, দেখো আমার একটা গরু আছে, কামধনু গরুটার নাম, ঠিক আছে? এই গরুটার কাছে আমি যাচ্ছি, ইন্দ্র আমাকে দিয়েছে, ঠিক আছে, আমি আমার তপস্যার বলে পেয়েছি। এই গরুটা কাছে আমি যা চাই, গরুটার সঙ্গে সঙ্গে আমাকে সেই খাবারগুলো দিয়ে দেয়, ঠিক আছে? তখন সেই রাজাটার কি নাম ছিল? কার্তিবীয় অর্জুন। রাজাটার খুব লোভ হলো, বললো, মুনিবর আপনাকে 1000 স্বর্ণমুদ্রা দিচ্ছি, আমার গরুটা দিয়ে দেন। তখন মুনিটা বললো, না আমরা তো ঋষিমণি, আমরা তো স্বর্ণমুদ্রা দিয়ে কোথায় কি কিনতে যাব, তার থেকে গরুটার কাছে চাইবো, গরুটা দিয়ে দেয়, আমাদের সুবিধা হয়, আমরা ধ্যান করি, ঈশ্বর ধারণায় থাকি, সবসময় ঈশ্বর নিয়ে পড়ে থাকি, তো আমি এই গরুটা দিতে পারবো না। তখন কার্তিবীয় অর্জুন বললো, এই মুনি দে আমাকে গরুটা, ঠিক আছে, এমনি করে বলছে। তখন মুনিটা বললো, দেখুন আমি দেবো না। তখন ও গরুটাকে নিয়ে চলে যাচ্ছে। কে নিয়ে চলে যাচ্ছে? কার্তিবীয় অর্জুন চলে গেল। এরপরে এই যে মুনিটা যে ছিল, এই পরশুরামের মা বাবা ছিল, বুঝতে পারলি? এবার পরশুরাম যখন ঘরে আসছে, দেখছে গরু নিয়ে চলে গেছে, কার্তিবীয় অর্জুন নাকি একটা রাজা এসেছিল, ঠিক আছে, পরশুরাম চলে যাচ্ছে। তো
তো পরশুরাম গিয়ে পর সে গরুটা ফিরিয়ে আনছে মারপিট করে, তারপর নিয়ে চলে এলো। আবার পরশুরাম কাটতে গেছে, তখন কার্তিবীয় অর্জুন এসে সেই মুনিটাকে মানে পরশুরামের মা বাবাকে মেরে ফেলছে। কার্তিবীয় অর্জুন এইটাতে যাচ্ছে রেগে। কে রেগে যাচ্ছে? পরশুরাম। পরশুরাম তখন নিজের কুঠার ধরছে এবং কার্তিবীয় অর্জুনের সাথে লড়াই করতে চলে যাচ্ছে। পরশুরাম ভার্সেস কার্তিবীয় অর্জুন, বুঝতে পারছিস তো? দুজনেই মহান। এবার যখন লড়াই, বুঝতে পারলি, ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া নাকি, তো যখন লড়াই হচ্ছে শেষ পর্যন্ত কার্তিবীয় অর্জুনের 1000টা হাত কেটে দিচ্ছে পরশুরাম। এবং গাইজ তো শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে কার্তিবীয় অর্জুন হেরে যাচ্ছে, মরে যাচ্ছে, কিন্তু পরশুরামের রাগ থামছে না। পরশুরাম বলছে যত ক্ষত্রিয় আছে মানে যতজন রাজা আছে আমি সবাইকে মারবো। তো পরশুরাম তার কুঠার নিয়ে বেরিয়ে যাচ্ছে, আর যেখানেই রাজা দেখতে পাচ্ছে সবাইকে মারতে শুরু করছে। ঠিক আছে, আস্তে শোন না নাও দ্য পয়েন্ট ইজ দ্যাট, আস্তে এইভাবে পরশুরামের ভয় সৃষ্টি হয়ে যাচ্ছে চারিদিকে। তখন সমস্ত ক্ষত্রিয়রা ব্রাহ্মণদের কাছে গিয়ে পর বলছে পরশুরামকে থামাও, নাহলে আমাদের পুরো বংশটাই শেষ হয়ে যাবে। শেষ পর্যন্ত পরশুরাম যুদ্ধ ছেড়ে দিয়ে আবার শিবের ধ্যানে চলে যাচ্ছে। এই ছিল পরশুরাম। তো তার কাছে যুদ্ধবিদ্যা শিখেছিল কে রে? দ্রোণাচার্য। এভরিবডি গেটস ইট ক্লিয়ার? হ্যাঁ কর্ণ, হ্যাঁ বল। শিব কার কাছে শিখবে রে? ওকে ফাইন গাইজ, লেটস গেট স্টার্ট। Come on guys, come on. আচ্ছা গাইজ, he had learned the secret of powerful weapon from Parashurama. তিনি পরশুরামের কাছ থেকে, দ্রোণাচার্য কার কাছ থেকে শিখে এসেছিল? পরশুরামের কাছ থেকে। The Pandavas and Kauravas were quickly to learn. পাণ্ডব কৌরব দুজনে শিখে নিয়েছিল ভালো করে। They soon picked up various skills. তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে দক্ষ হয়ে উঠল। All the princes learned the uses of all weapons. সবাই নিজের তরফ থেকে পছন্দের যুদ্ধে সবাই বিভিন্ন অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে উঠলো, বিভিন্ন অস্ত্র শস্ত্রে শিক্ষায় দক্ষ হয়ে উঠলো। যেমন ভীম গদাধারী হয়ে উঠলো, অর্জুন তীর চালনা জানতো, এমনি করে কেউ বল্লভ, কেউ তলোয়ার, এরকম সব আলাদা আলাদা অস্ত্রে সজ্জিত হয়ে উঠলো। ইচ অফ দেম হ্যাড দেয়ার ওন ফেভারিট উইপেন্স। সবার কাছে নিজের প্রিয় উইপেন থাকতো। দুর্যোধন অ্যান্ড ভীম ফেভারিট অফ ম্যাস, গদা। বুঝতে পারলি? এরা দুর্যোধন এবং ভীম। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে যে দুর্যোধন এবং ভীম কার বেশি শক্তি ছিল বা কে বেশি ভালো গদাধারী ছিল? কে ছিল? প্রসঙ্গত বলা হয় যে ভীম বেশি ভালো গদাধারী ছিল, কিন্তু যেটা দেখা যায় সেটা হচ্ছে দুর্যোধন বেশি শক্তিশালী ছিল এবং দুর্যোধন বেশি ভালো গদাধারী ছিল। কেন? তুই একটু ভেবে বল, তুই যদি বেশি শক্তিশালী হোস তুই বেমানি করে জিতবি? তুই তো জানিস আমি এমনিতেই জিতবো, তাহলে তোর বেমানি করবার কি দরকার আছে? অথচ ভীম এবং দুর্যোধনের যুদ্ধে শেষে ভীম কিন্তু বেমানি করছে। গদা যুদ্ধের নিয়ম ছিল কোমরের নিচে মারা যাবে না, এটা গদা যুদ্ধের নিয়ম ছিল। গদা যুদ্ধের নিয়ম কোমরের নিচে মারা যায় না, কিন্তু ভীম লর্ড শ্রীকৃষ্ণের পরামর্শ অনুযায়ী ওকে এবং কি করছে, ওর জাংটা ভেঙে দিচ্ছে। সো দ্যাট ইজ ক্লিয়ার, মানে একদম যেন সেই তুই বলতে পারিস চিটিং করে জিতলি তুই, রাইট? এইটা হচ্ছে ইভেন ভীম, খেয়াল রাখবি, ভীম এবং দুর্যোধন দুজনেই বলরামের কাছে শিখেছিল। লর্ড কৃষ্ণের যে দাদা বলরাম, ওনার কাছে শিখেছিল। বলরামের প্রিয় শিষ্য ছিল দুর্যোধন, ভীম ছিল না। তাহলে প্রশ্ন হচ্ছে, ইভেন বলরাম নিজের বোনের সাথে বিয়ে দিতে চেয়েছিল দুর্যোধনের, কিন্তু আবার লর্ড কৃষ্ণ আছে, কেন বিয়ে হতে দেবে? রাইট? লর্ড কৃষ্ণ তখন মাঝখানে অর্জুনকে টেনে দেবে। কিন্তু খেয়াল রাখবি ভীম এবং দুর্যোধনের মধ্যে যেরকম ভাবে নেগেটিভ পিকচার দেখানো হয় যে ভীম বেশি শক্তিশালী দুর্যোধন কম শক্তিশালী, এইটাও কিন্তু ঠিকঠাক নয় সবসময়। তার কারণ হয় ইকুয়াল বা দুর্যোধন একটু বেশি শক্তিশালী ছিল, অন্তত শেষ যুদ্ধের সময় নিশ্চিতভাবে দুর্যোধনে বেশি শক্তি ছিল। তার কারণ ভীম অন্যায় করে, আরে তুই বক্সিং করছিস, বক্সিংয়ে কোমরের নিচে মারা যায় না, তুই বিলো দ্য বেল্ট মেরে জিতে গেলি, এটা কোনো হলো? এটা হলো না কিছু। ওকে, যাই হোক, তারপরে দেখ, they soon picked up various skills and all princes learned the use of all weapons. Each of them had their own favorite weapon. সকলের নিজের পছন্দের অস্ত্র ছিল।
দুর্যোধন অ্যান্ড ভীম ফেভার দ্য ম্যাচ। দেখো দুর্যোধন এবং ভীম যে ছিল এদের কাছে গদা প্রিয় ছিল। যুধিষ্ঠির চয়েস অফ উইপেন ওয়াজ স্পিয়ার। যুধিষ্ঠিরের কাছে সব থেকে ভালো কি ছিল? বল্লভ। স্পিয়ার মানে বল্লভ। পঞ্চপাণ্ডবের মধ্যে সব থেকে মনে হয় যুধিষ্ঠিরটাই মনে হয় নড়বড়ে ছিল, ঠিক আছে, মেবি। বল্লভ সেই একটা লাঠি, কিন্তু নড়বড়ে, সব দিকে নড়বড়ে, জুয়া খেলতে ভালোবাসতো। তুই যে পাশা খেলা জুয়া খেলা কি, ঠিক আছে, তুই যদি যুধিষ্ঠিরের প্রিয় বন্ধু হতো তোকে আগে লাগাতো। কি বুঝতে পারলি? যুধিষ্ঠিরকে সবচেয়ে সমালোচনা করা হয় মহাভারতে কোথায়? পাশা খেলার জন্য। খেয়াল রাখবি, পাশা খেলেছিস, রাজ্য হারিয়েছিস, সোনাদানে হারিয়েছিস, সব ঠিক আছে, ভাইগুলোকে লাগানোর কি দরকার ছিল? নিজের স্ত্রীকে লাগিয়ে দিচ্ছে বাজিতে। তোর ভাগ্য ভালো তুই প্রিয় বন্ধু নোস, নাহলে তোকে আগে লাগাতো। যে আমার হ্যাঁ নিজেকেও লাগিয়েছে তো, মানে ওটা ইউ মাস্ট হ্যাভ এ সেন্স যে হিউম্যান মানুষকে তো লাগানোর নয়। আচ্ছা গাইজ কাম অন, গাইজ আমাকে বলতে দে। ও কাম অন, লেটস গেট স্টার্ট। অর্জুন ওয়াজ ফ্যাসিনেটেড উইথ বো অ্যান্ড অ্যারোজ। অর্জুন তীর ধনুকে মহান ছিল। দ্য টুইন্স নকুল অ্যান্ড সহদেব were comfortable with the Nakul and Sahadev were most comfortable with swords. এরা তলোয়ার চালাতে পারতো। নকুল এবং সহদেব একজন কি ছিল? একজন খুব জ্ঞানী ছিল নকুল এবং সহদেবের মধ্যে, আর আরেকজন কি ছিল? দারুণ হ্যান্ডসাম ছিল, টিকটকার ছিল নাকি? Okay, just joking. Let's come to the point. The Guru treated all his disciples equally. গুরুদেব যে কি নাম ছিল? দ্রোণাচার্য। সবাইকে একই রকম নাকি ট্রিটমেন্ট দিতেন। বাট হি লাইকড অর্জুনা। তাহলে আর একই রকম ট্রিটমেন্ট কি করে হলো? বাট হি লাইকড অর্জুনা দ্য মোস্ট। সব থেকে বেশি পছন্দ করতেন কাকে? অর্জুনাকে। বিকজ অর্জুন প্র্যাকটিস দিস আর্ট উইথ গ্রেট কনসেন্ট্রেশন। তার কারণ অর্জুন দিন রাত এক করে খেটে দিত, ঠিক আছে। সুন হি বিকেম দ্য বেস্ট আর্চার। আর্চার মানে তীরন্দাজ। শীঘ্রই সে সব থেকে ভালো তীরন্দাজ হয়ে উঠলো। দুর্যোধন অ্যান্ড হিজ ব্রাদার, শোন কি বলছে, দুর্যোধন অ্যান্ড হিজ ব্রাদার দুঃশাসন ডিড নট লাইক দিস। দুর্যোধন এবং দুঃশাসন এটা পছন্দ করেনি ছোটবেলাতে অ্যাট অল। সাইলেন্টলি এ ফিলিং অফ ডিসলাইক গ্রিউ ইন দেয়ার হার্টস টুয়ার্ডস দ্য পাণ্ডবা। এরা শোন না গাইজ, এরা অপছন্দ করতে শুরু করলো পাণ্ডবদের অপছন্দ করতে শুরু করলো এরা। ওয়ান ডে দে ওপেনলি ক্রিটিসাইজ গুরু ফর শোয়িং ফেভার টুয়ার্ডস অর্জুন। একদিন এরা সবাই মিলে গুরুদেবকে সবাই ভৎসনা করতে শুরু করলো। গুরুদেবকে সবাই বলতে লাগলো, আপনি অর্জুনকে কেন বেশি ভালোবাসেন? অর্জুনকে আপনি শুধু শুধু বেশি মাথায় তুলে রাখছেন, এরকম করে বলতে শুরু করলো এরা, কৌরবরা। দে টোল্ড হিম দ্যাট দে ওয়ার নট এনি লেস স্কিলফুল ইন আর্চারি। এবং তারা এইটাও বললো যে অর্জুনের থেকে আমরা কোনো অংশে কম নই, তাহলে আমাদেরকে একটু অপছন্দ করছেন কেন? এটা ওরা বলতে শুরু করলো, রাইট? As a reply to the criticism, Dronacharya arranged a test to pick out the best archer among them. তখন দ্রোণাচার্য বললেন, আচ্ছা তোমরাও অর্জুনের মতো নাকি শ্রেষ্ঠ? ওরা বলে হ্যাঁ হ্যাঁ আমরা অর্জুনের মতো শ্রেষ্ঠ। বলছে ঠিক আছে, তাহলে দেখা যাক কে বেশি শ্রেষ্ঠ। এবার যদি নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে বলিস, নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে, তাহলে বলবো বাবু দ্রোণাচার্য এখানে একটু চিটিং করেছে। কেন? Yes, absolutely correct. এরা তীরন্দাজ করতে জানতো, এ গদা যুদ্ধ জানে, তুই একে তীর ধনুক ধরিয়ে দিচ্ছিস। হাউ? এ তলোয়ার চালাতে জানে, তুই তীর ধনুক ধরিয়ে দিচ্ছিস। আর অর্জুন তীর ধনুক চালাতে জানে, সেই জন্য তুই তীর ধনুকের কন্টেস্ট রাখছিস। তাহলে তো পার্সিয়ালিটি হচ্ছে কিনা? লজিক্যালি ভাবো বিষয়টা। তুমি তো গদা যুদ্ধেরও তো আয়োজন করতে পারতে শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য, তরোয়াল চালানোরও তো তুমি আয়োজন করতে পারতে শ্রেষ্ঠত্বের জন্য। শুধু বেছে বেছে সেই খেলাটাই রাখলে যেটা তীর ধনুকের জন্য শ্রেষ্ঠ বা তীর ধনুকের জন্য অর্জুনের কাছে সুবিধা হয়। সো দ্যাট ইজ ভেরি মাচ পার্সিয়ালিটি। হচ্ছে কি না? এইটা বললো না, তার কারণ না এটা সত্যি কথা বলছে, মানে এটা বলছে না কেন? এখানে সব কিছুই লেখা আছে। কারণ ট্র্যাডিশনালি প্রথাগতভাবে এমনি গল্প শোনানো হয়, আর কেউ তর্ক না দিয়ে চুপচাপ শুনে নেয়, প্রথাগতভাবে অমনিই চলে আসছে। কিন্তু একটু যদি বুদ্ধি লজিক লাগাস তাহলে বুঝতে পারবি এটা ইম্পার্সিয়াল নয় জিনিসটা, ঠিক আছে? As a reply to the criticism, Dronacharya regarded as the test to pick up best archer among them. বললেন তোমাদের মধ্যে যে শ্রেষ্ঠ তীরন্দাজ সেটা দেখবো। On the particular day, সেই দিনই গুরু দ্রোণাচার্য asked the students to gather by
উডল্যান্ড, সবাইকে বললো জঙ্গলে আসতে। নিয়ার দ্য আশ্রম, আশ্রমের সামনে। হি হ্যাড প্লেসড এ উডেন বার্ড, একটা কাঠের পাখি রাখলেন, উইথ প্রমিনেন্টলি পেন্টেড আই ইন ওয়ান অফ দ্য ট্রিজ, এবং গাছের মধ্যে পাখিটাকে রেখে দিলেন, এবং পাখিটার চোখটা শুধু লাল রঙের রাখা হলো, যাকে পাখিটার চোখটা যেন ভালো করে দেখা যায়। The teacher called all the disciples and said, "Look, my children, the wooden bird is sitting on the far off tree." দেখো, স্টুডেন্টস থেকে বলছে, দেখো ওখানে একটা পাখি বসে আছে, কাঠের পাখি, সেই পাখিটা লক্ষ্য ভেদ করতে হবে, চোখে মারতে হবে। You have to hit arrow exactly in its eye, ওর চোখে মারতে হবে। আর ইউ রেডি, তোমরা কি প্রস্তুত? এভরিওয়ান নডেড, সবাই বলে হ্যাঁ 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 আমরা প্রস্তুত। ঠিক আছে। ফার্স্ট দ্য এল্ডেস্ট যুধিষ্ঠির ওয়াজ ইনভাইটেড টু ট্রাই হিজ খেল। সব থেকে প্রথমে যুধিষ্ঠিরকে ডাকা হলো। কাকে ডাকা হলো? যুধিষ্ঠিরকে। when যুধিষ্ঠির ওয়াজ রেডি, যখন যুধিষ্ঠির রেডি হয়ে গেছে, দুর্যোধন আস্কড, যুধিষ্ঠির প্লিজ, সরি দ্রোণাচার্য আস্কড, যখন কারেক্ট, একদম ঠিক, পড়তে আমার ভুল হয়েছে। যখন যুধিষ্ঠির রেডি হয়ে গেছে, তখন দ্রোণাচার্য জিজ্ঞেস করছে, যুধিষ্ঠির তুমি কি দেখতে পাচ্ছ? যুধিষ্ঠির প্লিজ টেল মি হোয়াট ইউ ক্যান সি, তুমি কি দেখতে পাচ্ছ বলো। যুধিষ্ঠির রিপ্লাইড ইনোসেন্টলি, যুধিষ্ঠির বলছে, গুরুদেব আই ক্যান সি ইউ, ট্রি, পিপল অ্যান্ড মি অ্যান্ড বার্ডস, বলছে আমি সবাই দেখতে পাচ্ছি, আশেপাশের লোকজন, গাছ, মাঠ, ঘাট সবাই দেখতে পাচ্ছি। দ্রোণাচার্য রিপ্লাইড, দ্রোণাচার্য রিপ্লাইড, অল রাইট, ঠিক আছে, যাও গিয়ে বসো, হয়ে গেছে তোমার টেস্ট, ঠিক আছে। লিভ ইউর বো অ্যারো অ্যান্ড গো, তীর ধনুক রাখো আর যাও, হয়ে গেছে, তুমি পারবে না। হ্যাঁ, এটাও একটা পয়েন্ট, কারণ সবার পদ্ধতি তো একই নয়, সবার আলাদা আলাদা স্ট্র্যাটেজি থাকতে পারে, কিন্তু তুই আবার নিজের পদ্ধতি চাপিয়ে দিচ্ছিস, তুই একটাই দেখতে পাচ্ছিস, তবে পারবি, নাহলে পারবি না, মানে সেই যুগে অমনি ছিল। আচ্ছা গাইজ, তারপর যুধিষ্ঠির ওয়াজ সারপ্রাইজ, যুধিষ্ঠির অবাক হয়ে গেল। যুধিষ্ঠির ভাবছে আমাকে চালের দিল না তীর, বলছে তুই পারবি না, শুধু শুধু আমাকে তীরটা আনতে যেতে হবে, যা যা, ঠিক আছে। বাট হি অবেড হিজ গুরু, কিন্তু নিজের গুরুকে মানলো এবং চুপচাপ চলে গেল। হি সাইলেন্টলি ওয়াক ব্যাক টু হিজ ব্রাদার্স উইদাউট এ কোয়েশ্চেন, সে চুপচাপ চলে গেল এবং নিজের ভাইয়ের পাশে গিয়ে দাঁড়ালো। নেক্সট ওয়াজ টার্ন টু দুর্যোধন, এরপর দুর্যোধনকে ডাকা হলো। দুর্যোধন আস্কড, দ্রোণাচার্য আস্কড, দ্রোণাচার্য আবার জিজ্ঞেস করলো দুর্যোধনকে, ও দ্য এল্ডেস্ট ব্রাদার অফ কৌরব, কৌরবদের তাহলে এল্ডেস্ট ব্রাদারের নাম কি ছিল? দুর্যোধন। দুর্যোধন, মে আই নো হোয়াট ইজ ভিজিবল টু ইউ ইন দিস মোমেন্ট, তুমি কি দেখতে পাচ্ছ হে দুর্যোধন? দুর্যোধন রিপ্লাইড, গুরুদেব আই ক্যান সি দ্য বার্ড, আমি পাখি দেখতে পাচ্ছি, ট্রি দেখতে পাচ্ছি, পাতা দেখতে পাচ্ছি, ফল দেখতে পাচ্ছি, অ্যানাদার বার্ড, আরেকটা পাখিও দেখতে পাচ্ছি, ঠিক আছে, বুঝতে পারলি? বাট দেয়ার হি কুড কমপ্লিট, বাট বিফোর হি কুড কমপ্লিট, দ্রোণাচার্য সেড, কিন্তু আরো বর্ণনা দিতে যাচ্ছিল, গরু তরু, দূরের মাঠ ঘাট সবই দেখতে পাচ্ছি, বলছে হয়েছে, যাও যাও যাও, ইউ ক্যান গো। দুর্যোধন ওয়াজ অ্যাংরি, দুর্যোধন রেগে গেল, কেন আমি ভালো বর্ণনা দিচ্ছিলাম, আমাকে চান্স দিল না, ঠিক আছে, বলছি যাও যাও। হি থ্রিউ দ্য বো অ্যান্ড অ্যারো, ছুড়ে দিল, বো অ্যান্ড অ্যারোটা ছুড়ে ফেলে দিল, আর স্টুড অ্যাসাইড, সাইডে দাঁড়িয়ে গেল। সিমিলিয়ার কোশ্চেন্স ওয়ার পুট টু ভীমা, ভীমকে ডাকা হলো। ভীম নাকি, ওকে, নকুল, সহদেব অ্যান্ড আদার্স, নকুল, সহদেব, আদার্স সবাই এলো। ফ্রম দেম টু দ্রোণাচার্য গট দ্য অ্যান্সার সিমিলিয়ার টু গিভ টু দোজ গিভেন বাই যুধিষ্ঠির অ্যান্ড দুর্যোধন, যেমন যুধিষ্ঠির দুর্যোধন উত্তর দিয়েছিল, সবাইকে ডেকে ডেকে সে একই উত্তর পাওয়া গেল। লাস্টলি ইট ওয়াজ টার্ন টু অর্জুন। শোন ভাই, একটা কথা বলবো, আমাকে প্রশ্নের উত্তর দিবি তোরা, এই শোন না গাইজ, আমাকে প্রশ্নের উত্তর দিবি, হ্যাঁ যে দিবি, নো প্রবলেম, নো প্রবলেম, একটা মজাটা দেখ না, মজাটা দেখ না, ঠিক আছে। প্রশ্ন হচ্ছে কোন প্রাণীর, ঠিক আছে, আমি যদি বলছি কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়, ধর এটা তোরা একবারে বলে দিলি, ধর বলতে পারলি না, ঠিক আছে। আচ্ছা যেমন ধর বলছি কোন ধাতুর সব থেকে বেশি, চল অন্য একটা প্রশ্ন দিচ্ছি যেটা তোরা কোনোদিন বলতেই পারবি না হয়তো, ওই রকম, দেহের কোন অঙ্গ যা জন্মের সময় থাকে তা একই থাকে, কোনোদিন বৃদ্ধি হয় না, কি? ধর দাঁত বললো, তুমি বলো, চুল বলো, এ বলো নাক বলো, এমনি করে করে হলো তো দেখলি শব্দ হয়ে গেল বলা, শেষে শুধু আমি শুভদীপ তোকে শেষে জিজ্ঞেস করবো, হ্যাঁ, ও তো দেখে নিলে এগুলো ভুল হচ্ছে, রাইট? তাহলে শুভদীপ বল, শুভদীপ দেখলে শুধু চোখটা বাকি আছে, বলছে স্যার চোখ, বলছে হ্যাঁ তুই ভালো ছেলে রে, এই গেট ইট,
আরে চোখ চোখ, না তো পয়েন্ট ইজ, হ্যাঁ তুই বলেছিলি না, পয়েন্ট হচ্ছে, আরে দাঁড়া না, আমি বলছি অর্জুনের ক্ষেত্রে অমনিই তো হলো, 100টা ভাই আর 5 জন, সবাইকে বলছি কি দেখছো বলো, সবাই বলছে মাঠ ঘাট, তো তার মানে ওইগুলো ভুল হচ্ছে, তো তুই বললে কি ওটা ঠিক হয়ে যাবে? তো ভুলেই যাবে, তো সবাই ডিফারেন্ট অ্যান্সার দিচ্ছে। তো নাও দ্য পয়েন্ট ইজ দ্যাট তোর আন্ডারস্ট্যান্ডিংও থাকতে হবে, আমি মজা করে বলছি বিষয়গুলো, কিন্তু খেয়াল রাখবি, মানে একটু যেন অপরচুনিটি দেওয়া হচ্ছে, এইটা আমি বলতে চাইছি, ঠিক আছে। লাস্টলি ইট ওয়াজ টার্ন টু অর্জুন, শেষে অর্জুনকে রাখা হলো, বুঝতে পারলে? হি ওয়াজ রেডি উইথ দ্য বো অ্যান্ড অ্যারো, তীর ধনুক নিয়ে রেডি। দ্য গুরু আস্কড, গুরু জিজ্ঞেস করলো, ও অর্জুন, উইল ইউ টেল মি হোয়াট ইজ বিং অবজার্ভ বাই ইউ, তুমি কি দেখছো? আই ক্যান সি অনলি দ্য আই অফ দ্য বার্ড, আমি শুধু পাখির চোখ দেখছি। বলো চোখ, তো চোখ খারাপ হয়ে গেছে। মজা করছি, আসল কথা হচ্ছে শুধু যে লক্ষ্য, তুমি লক্ষ্য ভেদ করবে, শুধু ওইটাই দেখছো। রোহিত শর্মাকে জিজ্ঞেস করা হয়েছিল, কি দেখছো, বলছে আমি শুধু ওয়ার্ল্ড কাপ দেখছি, আর ওয়ার্ল্ড কাপটা হলো মিস, যা মিস হয়ে গেল রে। হ্যাঁ ছবি দেখছিল, ছবি, আচ্ছা যান। I can see only the eye of the bird. Come on guys, come on, listen. মজা করবো কিন্তু পরের জিনিসটা ভালো করে বুঝে যাবে। হ্যাঁ, I can see only the eye of the bird, replied Arjuna, without breaking eye contact with the target. টার্গেট থেকে আই কন্ট্যাক্ট না সরিয়ে ওইদিকে তাকিয়ে তাকিয়ে বললো, আমি শুধু পাখির চোখটাই দেখতে পাচ্ছি, ঠিক আছে। Can't you see anything, tree, sky, perhaps branch where the bird is sitting? আচ্ছা আর কিছু দেখতে পাচ্ছ না, গাছপালা, ডাল, এই ওই কিছু জিনিস? না, কিছু দেখতে পাচ্ছি না। মানে নিজের লক্ষ্যে অবিচল থাকবে, এইটা মূল কথা বলছে। তুই যদি শোন না, তুই যদি বলছিস আমি ডাক্তার হব, ওই ডাক্তার হওয়ার জন্য তুই খাট, ঠিক আছে। 2 দিন পর মনে হলো না পাইলট হব, তারপর না ক্রিকেটার হবো, কারণ ক্রিকেট খেলাতে সবাই হইচই করছিল। তারপর আবার তোর মনে হলো 2 দিন পর না টিচার হলেই বেশি ভালো, পিটতে পাবো স্টুডেন্ট, ঠিক আছে। তো এমনি আলাদা আলাদা চেঞ্জ করলে তো মুশকিল, তবে তো একটাই অবিচল দেখতে হবে, হ্যাঁ না? ঠিক। No Gurudev, all I can see is the eye of the bird. আস্তে গাইজ, না গুরুদেব, আমি শুধু পাখির চোখ দেখতে পাচ্ছি আর নাথিং এলস, said Arjuna, holding his bow steadily. ও এবার তীর ধনুকটা ধরলো ভালো করে। Now Dronacharya was very glad. দ্রোণাচার্য খুব খুশি হলো। এই দ্রোণাচার্য, আস্তে। He praised Arjuna. তুই শুনছিস না, যেন মনে হচ্ছে আমি দ্রোণাচার্য ছিলাম, আমি গল্পটা বলছি, শোন স্যার কি বলছে, ওই জন্য বলছে পাশের ছেলেটাকে শান্ত, সেই জন্য দ্রোণাচার্য বলছি, শান্ত। ওকে, নাও Dronacharya was very glad. He praised Arjuna with immense concentration. ঠিক আছে, সে দ্রোণাচার্যের প্রশংসা করলো। With a smile on his face, Dronacharya said, "Shoot," and allowed a twang. চলো ধনুষ টঙ্কার দাও এবং লক্ষ্য ভেদ করো। The arrow sprang from the bow and struck in the bird's eye. সোজা চোখে গিয়ে লাগলো তীরটা পাখিটার। Dronacharya turned to the other princess. দ্রোণাচার্য দেখলো, ঘুরে দাঁড়ালো, হলো মনে শান্তি, প্রমাণ করলাম হি ইজ দ্য বেস্ট, রাইট? আরে অমনি তো হলো জিনিসটা, মিস যদি হয়ে যেত, ওকে ফাইন। আরে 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 অমনি বলিস না, কাম অন। দ্রোণাচার্য টার্ন টু দ্য আদার প্রিন্সেস, অন্যান্য সবার দিকে তাকালো। হি সেড, ডু ইউ অল আন্ডারস্ট্যান্ড দ্য রিজন অফ দিস টেস্ট? তোমরা কি বুঝতে পারলে এই টেস্টটা কিসের জন্য ছিল? অলওয়েজ রিমেম্বার, সবসময় মনে রাখবে, when you aim for something, আস্তে, এটা মোরাল লেসনটা ভালো করে শুনবে, বি সিরিয়াস। যখন তুমি কোনো কিছু এম করো, লক্ষ্য করো, ইউ মাস্ট লুক অ্যাট দ্য টার্গেট অ্যান্ড নাথিং এলস। এটা সত্যি কথা। যখন তুমি লক্ষ্য করবে শুধু টার্গেটে তাকাবে, আর কিচ্ছু না। তুই পরীক্ষা দিতে যাচ্ছিস, এখন তোর মাথায় শুধু ওই পরীক্ষা আমি ভালো করে কি করে দেবো এইটা রাখ, এইটা ভাবিস না। তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি পরীক্ষা দেবো, নিয়ে মাঠে গিয়ে খেলবো, এইটা ভাবিস না। বা এইটা ভাবিস না কালকে টিকটকটা বিরাট দেখেছি রে, ঠিক আছে, ওইগুলো সময় পরীক্ষার সময় ভাবিস না, শুধু পরীক্ষাতে কনসেন্ট্রেট কর, ঠিক আছে। অনলি উইথ দ্য ইন্টেন্স কনসেন্ট্রেশন ওয়ান ক্যান স্ট্রাইক দ্য টার্গেট। যদি তোমার কনসেন্ট্রেশন, মনোসংযোগ ভালো থাকে, তবেই তুমি টার্গেটকে হিট করতে পারবে। অল অফ ইউ স দ্য থিংস লাইক দ্য ট্রিজ, ফ্রুট, লিভস অ্যান্ড দ্য পিপল, বিকজ অফ উই আর নট কনসেন্ট্রেটিং অন দ্য টাস্ক গিভেন টু ইউ। তোমরা যেগুলো অন্যান্য জিনিসগুলো দেখছিলে, গাছপালা, ফল ফুল, লোক, মানুষজন, ঠিক আছে, পিছনের আবার গরুটাকেও দেখছিলি, ঠিক আছে,
ওইগুলোতে তোর কনসেন্ট্রেশন আসছিল না, এটা বললো। ইট ওয়াজ অনলি অর্জুন হু হ্যাড অ্যাকচুয়ালি কনসেন্ট্রেটেড, শুধু অর্জুনই কনসেন্ট্রেশন করতে পেরেছিল, মনোসংযোগ করতে পেরেছিল। সো নাও অল অফ ইউ নো অর্জুন ইজ দ্য বেস্ট স্টুডেন্ট। তাই তোমরা এবার সবাই বুঝে গেছো বেস্ট স্টুডেন্ট, আর হাঙ্গামা করো না, যাও চুপচাপ বসে পড়ো, ঠিক আছে? Dronacharya stays silence the Kaurava and all understood that Arjun was indeed the best archer. সবাই চুপ করে গেল এবং সবাই চুপচাপ মেনে নিল অর্জুন বেস্ট। অর্জুনের ভালো ভাগ্য ছিল সেদিন কর্ণ ছিল না, বুঝতে পারলি? সো ওকে, ডান গাইজ। তো এটা আমাদের লেসন 9 কমপ্লিটেড গাইজ। ইয়া, দ্যাটস গুড। কর্ণ থাকলে বলতো চোখের মণিটা দেখতে পাচ্ছি, ওখানে হিট করে দেবো নাকি? সো দিস ওয়াজ দ্য স্টোরি গাইজ। সবাই বুঝে গেছিস? দেখে নেবি গাইজ।